আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ এবং নিরাপদে আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি ফোরল্যান্ডের 1 টনের গাড়ি। তো দেখতেই পাচ্ছেন গাড়ির ডিজাইন। তো এখনও যারা নতুন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই গাড়িটির প্রাইস কত, ডাউন পেমেন্ট কত, তো জানতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো দেখতেই পাচ্ছেন 1 টনের গাড়ি, এটাতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে কিউসির 485 কিউ এর ইঞ্জিন, যেটা হচ্ছে ভার্টিক্যাল ইনলাইন ওয়াটারকুল 4 স্ট্রোকের 2087 সিসির একটি পাওয়ারফুল ইঞ্জিন এখানে পেয়ে যাবেন। আর এই গাড়িটি কিন্তু হচ্ছে 1 টনের গাড়ি। এটার আরেকটা ভেরিয়েন্ট রয়েছে সেম ডিজাইনের, ইঞ্জিনও সেম, সব কিছু সেম, শুধু চাকার মধ্যে পার্থক্য আর হচ্ছে লম্বায় পার্থক্য। তো ওটা হচ্ছে আপনার 1200 কেজির গাড়ি আর এটা হচ্ছে 1 টনের গাড়ি। তো এখন চলে যাব হচ্ছে আমরা এই গাড়িটির কেবিনের অংশে। তো দেখতেই পাচ্ছেন ড্রাইভার প্লাস একজন অনায়াসে বসতে পারবে। খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, দরজার সাইড দেখতে পাচ্ছেন। তো যারা আসলে 1 টনের গাড়ি কিনবেন তারা কিন্তু চাইলে এই গাড়িটি দেখতে পারেন। ফোরল্যান্ডের নতুন গাড়ি এবং নতুন সিরিজের গাড়ি, এই গাড়িগুলো থেকে কিন্তু আপনি ভালো একটি মাইলেজ, ভালো একটি পারফরমেন্স পেয়ে যাবেন। তো গাড়ির ভিতরের অংশ দেখতে পাচ্ছেন। আর এই গাড়িতে হর্স পাওয়ার হিসেবে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে 48 হর্স পাওয়ারের মতো। আর স্টিয়ারিং হিসেবে পাওয়ার স্টিয়ারিং ব্যবহার করা হয়েছে। 5 স্পিডের একটি ম্যানুয়াল গিয়ারবক্স রয়েছে আর সম্পূর্ণ ডিজিটাল ড্যাশবোর্ড প্যানেল। এখানে আপনার গিয়ার ইন্ডিকেটর থেকে শুরু করে সব কিছুই শো করবে। এখন চলে যাব হচ্ছে আমরা এই গাড়ির বডিতে। বডি আপনারা পেয়ে যাবেন প্রায় 10 ফিটের মতো বডি রয়েছে এই গাড়িতে, আর পাশে হচ্ছে 5 ফিট 2 ইঞ্চির মতো। আর এই গাড়িটির বডি কিন্তু যথেষ্ট পরিমাণে মজবুত একটি বডি আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই গাড়িতে অনায়াসে আপনি 1 টনের গাড়ি হলেও 3 থেকে 3.5 টন পর্যন্ত লোড অনায়াসে নিতে পারবেন, সেই ধরনের কিন্তু বডি আপনারা পেয়ে যাচ্ছেন। আর হচ্ছে এই গাড়িটা হচ্ছে 1 টনের গাড়ি, এই গাড়িটার হর্স পাওয়ারও বেশি এবং সিসিও বেশি, যার ফলে কিন্তু আপনি এই গাড়িতে অনায়াসে অধিক লোড নিতে পারবেন কোনো ধরনের সমস্যা ছাড়াই। আর এই গাড়ি থেকে কিন্তু আপনারা ভালো একটি মাইলেজ পেয়ে যাবেন এবং ভালো একটি সার্ভিস পেয়ে যাবেন। এই গাড়িটি আপনারা চাইলে ক্যাশের মাধ্যমেও নিতে পারেন, আবার চাইলে কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারেন। সেক্ষেত্রে মাত্র 2,20,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু কিস্তির মাধ্যমে এই গাড়িটি কিনতে পারবেন। আর এই গাড়িটির বর্তমান প্রাইস রয়েছে 13,30,000 টাকার মতো। তো যারা আসলে 13,30,000 টাকা নগদে দিতে পারছেন না তারা কিন্তু চাইলে কিস্তির মাধ্যমে এই গাড়িটা নিতে পারবেন। আর এই গাড়িটার সাথে কিন্তু রয়েছে 6টি ফ্রি সার্ভিস। এই গাড়ি কেনার পরে আপনি 6টি ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। আর এই গাড়ির থেকে ভালো একটি মাইলেজ, ভালো একটি পারফরমেন্স কিন্তু আপনারা অনায়াসে পেয়ে যাবেন। আর ওভারঅল বিষয় হচ্ছে এই গাড়ির পার্টসগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার